হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু হ্যালো ক্যানাডা। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি জাস্ট ক্লাস শেষ করলাম, স্টুডেন্টরাও সবাই চলে গেছে। এখন আমার বাসায় যাওয়ার পালা, কিন্তু বাইরে প্রচণ্ড তুষারঝড় হচ্ছে। তাই ভাবলাম স্নো স্টর্মে যেতে যেতে কি এক্সপিরিয়েন্স হয় সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করি। তাতে আপনারাও একটু জেনে গেলেন যে এখানকার তুষারঝড় কেমন হয়। এটা আমার কলেজের ফ্রন্ট সাইড। সামারে এই জায়গাটাতে কত যে গল্প করেছি, কফি খেয়েছি কলিগদের সাথে, কিন্তু এখন দেখুন কি অবস্থা। চারদিকে একদম ঘন কুয়াশার মতো হয়ে আছে। এরকম দিনে আমার কাছে মনে হয় না গাড়ি চালানোর চেয়ে পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করাটা অনেক ভালো, কারণ প্রচুর অ্যাক্সিডেন্ট হয় রাস্তায়। চারপাশে অনেক সাইরেনের শব্দ, আমি জানি না শোনা যাচ্ছে কিনা, তার মানে কোথাও না কোথাও একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। এই যে দেখুন পুরো পথটা পিছনে, সেটা আমি পার করে আসছি আসলে হেঁটে হেঁটে। আমি আমার সাবওয়ে স্টেশনে চলে এসেছি। এই জায়গাগুলো খুবই সাবধানে চলতে হয়। সবাই এখানে এসে স্নোগুলা একটু ঝেড়ে নেয়, তো জায়গাটা পিছিল হয়ে যায়। ঢুকে গেলাম সাবওয়েতে। এখন আর ঝড়টা তেমন একটা টের পাবো না, বাট মাঝে মাঝে এভাবে ট্রেন উপরে উঠলে বাহিরটা কিন্তু দেখা যায়। এটা আমার মোস্ট ফেভারিট একটা ভিউ, টপ থেকে পুরো শহরটা দেখা। আজকে ঝড়ের কারণে একদম অন্যরকম লাগছে। বের হয়ে গেছি সাবওয়ে থেকে। ও মাই গড, বাইরের কি অবস্থা, খুবই খারাপ। স্টেশনে কত মানুষ আটকে গেছে। স্নো স্টর্মের এই একটা প্রবলেম, বাসগুলো মাঝে মাঝে বেশ লেট হয়ে যায়। চারদিকে বাতাসের কি শব্দ! আসলে বাতাস না থাকলে নর্মালি স্নো পড়লে স্নোফ্লেকগুলো আস্তে আস্তে পড়তে থাকে, হুইচ ইজ সো রোমান্টিক। কিন্তু এই ঝড় ও বাতাস হলে তখন স্নোগুলো এত গোড়ো গোড়ো হয়ে যায় না, এলো পাথারি ছুটতে থাকে, আর এটা খুবই বিরক্তিকর। মাঝে মাঝে চোখে কিছুই দেখা যায় না, আর দূরের ভীষণটাও খুবই আনক্লিয়ার থাকে, যেটার কারণে প্রচুর অ্যাক্সিডেন্ট হয়। এই যে বাস বাবাদি আসছেন, এর আগে আরেকটা আসছিল, কিন্তু ভিড়ের কারণে উঠতে পারি নাই। এটাতে যে কোনোভাবে উঠতেই হবে। এই যে একটা স্নো ক্লিনিং গাড়ি গেল, এটা মানুষের হাঁটার রাস্তা পরিষ্কার করে করে যাচ্ছে। স্নোস্টর্ম হোক আর যাই হোক, এখানে কাজকর্ম কিন্তু কিছুই বন্ধ থাকে না। দেখুন দোকানপাট সবই কিন্তু খোলা। একজন এই স্নোর মধ্যে বাচ্চা নিয়েও কিন্তু বের হয়ে গেছে।
এখানে আমার এটা খুব অদ্ভুত লাগে, বিভিন্ন সিজনে দেখি যে মানুষের বাচ্চা ক্যারি করার জিনিসগুলা আলাদা আলাদা। নেমে গেলাম বাস থেকে, এখন রাস্তা পার হব। সিগন্যালও পড়ে গেছে, কিন্তু বেচারা গাড়িটা বুঝতেই পারছে না কোথায় থামতে হবে। আসলে রাস্তার স্টপ সাইন মার্ক কিছুই দেখা যাচ্ছে না, সবই স্নোতে ঢেকে গেছে। তো তাই এসব সময়ে একটু সাবধানে রয়ে শয়ে চলাটাই ভালো। মাত্র 2 ঘন্টার স্নো ঝরে দেখুন কতটা তুষার জমে গেছে রাস্তায়। আমার প্রতিদিনের একদম চেনা একটা রাস্তা কেমন জানি অচেনা মনে হচ্ছে। মানুষজন অলরেডি স্নো পরিষ্কার করা শুরু করে দিয়েছে। এখানকার একটা ইম্পর্ট্যান্ট রুলস বলি, এই পেডেস্ট্রিয়ান দেখতে পাচ্ছেন না হাঁটার, সেখানে যে স্নো জমে গেছে প্রতিটা বাড়ির সামনের এই অংশটা কিন্তু ওই বাড়ির মালিককে পরিষ্কার করতে হবে, এবং সেটা একটা সার্টেন টাইমের মধ্যে। যদি সে সেটা না করে আর কেউ যদি এখানে পড়ে স্লিপ করে আর কোনো অ্যাক্সিডেন্ট হয়, তাহলে কিন্তু এই বাড়ির মালিকের বিরুদ্ধে কেস করতে পারবে। আমি আমার বাসার প্রায় কাছাকাছি চলে আসছি। ওই যে আমার প্রতিবেশীও শুরু করে দিয়েছে স্নো ক্লিনিং। You started cleaning. Oh, it's too much today. ঠান্ডায় একদম জমে গেছি। এখন ঘরে ঢুকেই ভাবছি গরম গরম এক কাপ চা খাবো। স্নো স্টর্ম দেখে আপনার অনুভূতি কেমন হলো কমেন্ট করে জানাবেন কিন্তু। সবাই খুব ভালো থাকবেন। টেক কেয়ার, বাই বাই।